লম্বা শ্বাস ছেড়ে দিন, রিল্যাক্স। নিচের পাড়া সোজা রাখুন। লম্বা শ্বাস ছেড়ে দিন। লম্বা শ্বাস ছেড়ে দিন। শ্বাস ছেড়ে দিন। শ্বাস ছেড়ে দিন। শ্বাস ছেড়ে দিন। বসেন। আচ্ছা, আপনার তো যেটা হার্ডি স্লিপ করেছে ওটা তো কারেক্ট হয়ে গেছে সে আগেই। আজকে এটা আপনার সেকেন্ড ফলো আপ। এখন কমপ্লেইন কি আছে, মানে কেমন ফিল করছেন আপনি? কমপ্লেইন নাই বাবা, আলহামদুলিল্লাহ অনেকটা যেটা ভালো। এখন পেন বলতে কিছু নেই না, এখনো পেইন নেই না। মানে একটু পা ডান পাটা একটু আপডাউন ছিল, মানে পা ঝিঝি হতো, সেটা এখন নাই। পা ঝিঝি করা, পেইন এরকম কিছু নাই এখন। ওকে, ঠিক আছে। আপনি শুধু ফলো আপ গুলো মেনটেন করুন, আর ডায়েটের যে চার্ট আমরা দিয়েছিলাম ডায়েট চার্টটা মেনটেন করুন।